আজকের এই ভিডিওটিতে ফারারির পক্ষ থেকে আরও একটি সুপার এক্সক্লুসিভ স্পোর্ট কার নিয়ে আলোচনা করব। তো আপনিও যদি একটি লেটেস্ট স্পোর্ট কার কিনতে চান অথবা আপনি একটি অলরাউন্ডার লাক্সারি কার খুঁজছেন, তাহলে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি আপনার জন্যই হতে চলেছে। Dzml টেক আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আমি আশা করছি আজকের এই সম্পূর্ণ আলোচনাটাই আপনাদের সবার খুব ভালো লাগবে। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো আজকে ভিডিও টপিক ফারারি 296 GTB। এই গাড়িটির ইঞ্জিন টাইপ 3.0 লিটার V6 পেট্রোল ইঞ্জিন। এর ফুয়েল টাইপ পেট্রোল, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 65 লিটার। এর ইঞ্জিন ক্যাপাসিটি 2992 সিসি। এর ম্যাক্সিমাম পাওয়ার 818 bhp @8000 rpm, ম্যাক্সিমাম টর্ক 740 Nm @6250 rpm, নাম্বার অফ সিলিন্ডার 6টি, নাম্বার অফ ভ্যালভেস পার সিলিন্ডার 4টি, এআর এআই মাইলেজ ইকোনমি 28 কিলোমিটার, টপ স্পিড 330 কিলোমিটার, বডি টাইপ কুপ, এমিশন স্ট্যান্ডার্ড BS6, ট্রান্সমিশন টাইপ অটোমেটিক, গিয়ারবক্স অপশন 8 স্পিড, নাম্বার অফ ডোর 2টি, নাম্বার অফ সিটিং ক্যাপাসিটি 2টি, নাম্বার অফ এয়ারব্যাগ অপশন 4টি, এর লেন্থ 4556 mm, ওয়েট 1958 mm, হাইট 1187 mm, এর হুইল বেস সাইজ 2600 mm, কার্ব ওয়েট 1470 কেজি, এর হুইল সাইজ 20 ইঞ্চি, ফ্রন্ট টায়ার সাইজ 1665 mm, রিয়ার টায়ার সাইজ 1632 mm, ফ্রন্ট টাইপ ডিশ, রিয়ার টাইপ ডিশ। এর প্রাইস 40 লক্ষ টাকা। তো এই ছিল আজকের ফুল রিভিউ ফারারি 296 GTB সম্বন্ধে। আর আপনি যদি সত্যিকারের একজন কার লাভার হয়ে থাকেন, তাহলে যে কোনো ধরনের কার সম্বন্ধে জেনুইন ইনফরমেশান পেতে আমার এই চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আর আমার ভিডিও দেখে আপনার যদি একটুও হেল্প হয়ে থাকে, আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবার সঙ্গে আমার দেখা হবে।